আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে, যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এই সব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। শহীদ নামের অর্থ সাক্ষী, মৃত্যুঞ্জয়ী। শারেক নামের অর্থ উদীয়মান সূর্য। সাফে নামের অর্থ মধ্যস্থতাকারী। শিবলি নামের অর্থ সিম্বল, সিংহ, শাবক। সাব্বির নামের অর্থ সাধু, সুন্দর। সাবি নামের অর্থ অধিক তৃপ্তি। সুজা নামের অর্থ বীর। সুজাআত নামের অর্থ বীরত্ব। সুরাই নামের অর্থ ছোট্ট একটি কল্ল সাহাবীর নাম। এনায়েতুল্লাহ অর্থ আল্লাহর উপহার, দান। এনাম হক অর্থ সত্য প্রভুর হাদিয়া। এনাম অর্থ পুরস্কার। এহসানুক অর্থ মহান প্রভুর দয়া। এবাদুর রহমান অর্থ করুণাময়ের বান্দা। এহতেশামুল হক অর্থ সত্যের মর্যাদা। সারাপ নামের অর্থ সম্মান, মর্যাদা ও আভিজাত্য। সিরাজুল ইসলাম অর্থ ইসলামের বিশিষ্ট ব্যক্তি, ইসলামের বিশিষ্ট ব্যক্তি। সিরাজুল হক প্রকৃত আলোক পত্রিকা। সৈয়দ অর্থ নেতা। এহতেফাক এহতেফাজ অর্থ সংরক্ষণ করা। এরতেদা অর্থ অনুমোদন করা। এশাম অর্থ সাহাবীর নাম। এজাফা অর্থ অধিক উন্নতি। এহসানুক অর্থ মহান প্রভুর দয়া। এবাদুর রহমান অর্থ করুণাময়ের বান্দা। এহতেশামুল হক অর্থ সত্যের মর্যাদা। এজাজ আহমেদ অর্থ অত্যধিক প্রশংসাকারী। এমরান আহমেদ অর্থ প্রশংসনীয়, জনবহুল বসতি। সোহাগ অর্থ আদর বা মায়া করা। সোহেল অর্থ শুকতারা। সৌরভ অর্থ সুবাস বা ভালো গন্ধ। সুল্লাম অর্থ সুস্থ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখালাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকেও আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন এবং আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।